সময়ের কাছে আমি হেরে গেছি পল্লবী। আমার সব কিছুর চাওয়া পাওয়ার হিসেব নিকেশ যেন কেমন ওলট পালট হয়ে গেছে। তবে এখন এটা ভেবে ভালো লাগছে যে আমার এতদিনের অপেক্ষা সে আমার সামনে দাঁড়িয়ে আছে। যাই হোক, এক মিনিট দাও। এই এই টাকাটা তুমি চিনতে পারছো? এই টাকাটা তো, হ্যাঁ এই টাকাটা, সেদিন আমার গাড়ি ভাড়া ছিল না বলে তুমি 100 টাকাই আমায় দিয়েছিলে। আমি সেদিন হেঁটে গেছি, টাকাটা রেখে দিয়েছি আমার কাছে। জানো পল্লবী, প্রতিদিন আজও এই টাকাটা আমায় ইন্সপায়ার করে। আকাশ, হ্যাঁ শুধু এই টাকাটা নয়, তোমার সমস্ত গিফট সব কিছু আমি আমার কাছে যত্ন করে রেখে দিয়েছি। আমি জানতাম আকাশের ডাক ফিরিয়ে দেওয়ার সাধ্য নেই পল্লবীর। তুমি ডেকেছিলে বুঝি, আমি অবধি সেই ডাকটা পৌঁছাইনি আকাশ। হ্যাঁ তুমি হয়তো এখন না বোঝার ভান করতেই পারো, কিন্তু উপেক্ষা যে করতে পারোনি তার জলজ্যান্ত প্রমাণ আমার চোখের সামনে। কি যে উল্টো পাল্টা বকছো তুমি, সেই একই রকম আছো তুমি এখনো আকাশ। না একই রকম নেই, অনেকটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছি। মাঝে মাঝে মেঘ জমেছে, অন্ধকার হয়ে গেছে। তবে অনেক দিন হয়ে গেল, আজকের মতো রোদ ওঠেনি জানো তো পল্লবী। দেখলে আকাশ, আমি তোমাকে বলেছিলাম না তুমি এখনো আগের মতো আছো, তোমার কথাগুলো আজও কবিতার মতো শুনতে লাগে। তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্ম পাতা হলে, শিশির কণার মতো শূন্যে ঘুরে, শুনেছিলাম পদ্ম পাতা আছে অনেক দূরে, খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে। নদী সাগর কোথায় চলে বয়, পদ্ম পাতায় জলের বিন্দু হয়ে, জানি না কিছু, দেখি না কিছু আর। এতদিনে মিল হয়েছে তোমার আমার, পদ্ম পাতার বুকের ভিতর এসে, তোমাকে আমি ভালোবেসেছি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই, তোমার কোলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে, শরীর যেমন মনের সাথে মেশে। আকাশ, সরি